নুয়ারা এলিয়া হলো শ্রীলঙ্কার ইউরোপ। হ্যালো এভরিওয়ান, ওয়ান্স এগেন বেস্ট ট্রাভেল ট্রেকিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। শ্রীলঙ্কা এপিসোডের দ্বিতীয় দিনের ভ্রমণ কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি মিল্কি। গুড মর্নিং এভরিওয়ান, আমি এখন আছি সানমিরা রিনেসেন্স হোটেল, উনাওয়াতুনা, শ্রীলঙ্কা। গতকাল রাতে আপনাদের বলেছিলাম সকালে হোটেলের বাইরের চারপাশটা আপনাদেরকে দেখাবো। হোটেলের ফেসটা হচ্ছে ওশানের দিকে, সো চারপাশটা সত্যি অনেক সুন্দর লাগছে। তবে সরি টু সে, আমার ক্যামেরার সেটিংটা প্রবলেম হওয়ায় কয়েকটা ক্লিপ আপনাদেরকে ফুল রেজুলেশনে দেখাতে পারছি না। তো এখন চলে যাচ্ছি ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়ব। আর আমাদের এই ব্রেকফাস্টটা হোটেলের সাথে কমপ্লিমেন্টারি। আমরা এখন যাত্রা শুরু করলাম ইল্লার দিকে। শুরুতেই আপনারা দেখেছেন যে আমরা ট্রেন জার্নিটা এনজয় করছি। আপনাদেরকে আজকে সেই জায়গায় নিয়ে যাব। উনাওয়াতুনা থেকে ইল্লার ডিস্টেন্স হলো প্রায় 199 কিলোমিটার। সো আমরা ওই জন্যই তাড়াতাড়ি বের হয়ে এখন যাত্রা শুরু করেছি। আর এখন খুব মেঘ করেছে চারপাশটা, এখানে একদম ড্রামেটিক। এই ভালো ওয়েদার, এই আবার কতক্ষণ পর বৃষ্টি চলে আসে, এই জিনিসটা মাঝে মাঝে খুব ভালো লাগে। তবে শ্রীলঙ্কার রাস্তাঘাট অসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন, আর এত সুন্দর স্মুথ রাস্তা আপনাদেরকে দেখাতে নিয়ে যাই। ও সামনে একটা গুইসাপ পার হচ্ছে, ওয়াও, আমরা একটু থেমে গেলাম। এখন কি সুন্দর স্মুথলি পার হয়ে যাচ্ছে। So just make sure this name Nanu Oya. Nanu Oya, yeah. Nanu Oya. Nanu Oya. Now you go. No. No. You have Let to me get train down. here. Yes. Nanu Oya. Okay, I write down. আর এই দেখতে পাচ্ছি আশেপাশে অনেক বুদ্ধিস্ট টেম্পল, যেতে যেতে কিছুক্ষণ পরপরই বুদ্ধিস্ট টেম্পল। এই মানে শ্রীলঙ্কাতে প্রায় 60,000-এরও বেশি বুদ্ধিস্ট টেম্পল আছে। আর এখানে যেহেতু বৌদ্ধ অধ্যুষিত এলাকা, যার কারণে এখানে বুদ্ধিস্ট টেম্পল বেশি দেখা যায়। এখানে বেশ কিছু ইকো ফ্রেন্ডলি জিনিস দেখা যাচ্ছে। যেহেতু এখানে নারকেল গাছটা বেশি, নারকেল খাওয়া হয় বেশি, বাট ওই নারকেলের খোলসগুলো দিয়ে ওরা নানান ধরনের জিনিস এখানে বানিয়ে সেল করছে। খুব ভালো লাগছে, যদিও বা নিয়ে যেতে একটু ক্যারি করতে আমাদের প্রবলেম, সো ওই কারণেই নিতে পারছি না, বাট ভালো লাগছে। এখন আমরা ইল্লা ট্রেন স্টেশনে আছি। এখান থেকে আমরা টিকিট নিয়ে আমরা ট্রেন যাত্রা করব। তাহলে চলুন দেখি আমাদের কত ফেয়ার পড়ে। হ্যাঁ, যাও। এখানে ট্রেন ইনফরমেশন দেওয়া আছে।
যে টু কলম্বো কত কিলোমিটার, ক্যান্ডি, তারপর এই তো এখানে সব নানোইয়া, আমরা নামবো নানোইয়াতে, 65 কিলোমিটার পরে। 2500, 5000 লাগবে। সেকেন্ড ক্লাস, সেকেন্ড ক্লাস, সেকেন্ড ক্লাস। তাহলে ফার্স্ট ক্লাসে নিয়ে নাও। তাহলে ফার্স্ট ক্লাস। আমরা এখন ফার্স্ট ক্লাসের ট্রেন টিকিট করছি। এখানে লাগছে প্রায় পার পার্সন হচ্ছে এখানকার রুপিয়াতে 2500 করে, 2500 করে। এখানে লেখা আছে আয়ুবওয়ান। আয়ুবওয়ান মিন্স স্বাগতম। এখানকার ট্রেন স্টেশনটাও অনেক পরিচ্ছন্ন, দেখতে অনেক ভালো লাগছে। পার্সন 2500, টোটাল আমরা দুজনের জন্য 5000 রুপি দিয়েছি এটার জন্য। তো এটা আমাদের 4.5 ঘন্টার মতো জার্নি হবে একটা। তো জার্নিতে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য আমরা দেখতে দেখতে যাব। We are also fan of the Australian cricket. Yeah. They're playing England now. Huh? They're playing England at the moment for the Ashes. Yeah. Yeah. It's good. Do you want me to take a photo of you guys? Sorry? Do you want me to take a photo of you guys? Together? Together? Yes, Yeah. together. Yeah? This is my wife. Hello. Hello, how are you? Oh, can I Hi. take picture? I can take a picture of you guys? Oh, sure. ইন্ট্রোডিউস হলো আমাদের সাথে একটা অস্ট্রেলিয়ান, খুব একটা নাইস ফ্যামিলি। এখন আমরা যাত্রা শুরু করলাম। পুলি পিঠার মতো। শুরু পিছার মতো। এটার দাম হচ্ছে শ্রীলঙ্কান 150, তার মানে শ্রীলঙ্কান 150। দিস ইজ 150 and এটা হচ্ছে সাদা হচ্ছে সুইট and this is samosa, much? 80 and this is a vegetable samosa, and then this is ডাল ফ্রাই। dal fry, that means piyaju. হ্যাঁ, Piyaju, this is 20 rupees. আমরা চিপসটা কিনলাম 200 টাকা and আর ওয়াটার বটল water bottle 200, টোটাল 400 টাকা। 100 বললেই তো ভয় লাগে আমাদের। এই ট্রেনটাতে আমরা ফার্স্ট ক্লাস নিয়েছি, বাট আমরা ভেবেছি যে আমাদের কোনো খাবার দাবার প্রোভাইড করবে, বাট এখানে কিছুই দেয় না। আপনারা অবশ্যই ইলা ট্রেন জার্নিতে খাবার নিয়ে উঠবেন, বিকজ এটা হচ্ছে প্রায় 4.5 ঘন্টার মতো জার্নি। এই মুহূর্তে আমরা যেখানে আছি এখান থেকে অনেক ঘরবাড়ি দেখা যাচ্ছে। দূরে দেখতে পাচ্ছি উঁচু পাহাড়ের ভাঁজে ভাঁজে অনেক লোকের বসবাস। এই যে পাহাড়ের গা ঘেঁষে চলে আসলো এক টুকরো মেঘ, দেখতে দেখতে আমি হারিয়ে যাচ্ছি, মনে হচ্ছে স্বপ্নময় কোনো জগতে চলে আসছে। আমাদের ট্রেন চলছে কখনো বা উঁচুতে, কখনো বা নিচুতে, কখনো বা চা বাগানের পাশ দিয়ে। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। আসলে নিজের চোখে না দেখলে বর্ণনা করে বোঝানো আসলেই সম্ভব হয় না। তাও বলি, সুপ্রিয় বন্ধুরা, আমার এই ব্লগের মাধ্যমে আপনারা যদি এই ইল্লার ট্রেন জার্নিটা এনজয় করেন তাহলে নিজেকে ধন্য মনে করব। এই ট্রেন জার্নির প্রতিটা ক্লিপ আমি তুলে ধরেছি, আশা করি আপনারা দেখলে আপনাদেরও অনেক ভালো লাগবে। ট্রেন চলতে চলতে 15 থেকে 20 মিনিট পর পর কিন্তু স্টেশন আছে। প্রতিটি স্টেশন থেকেই লোক ওঠে এবং প্রতিটি স্টেশনে কেউ না কেউ নামে।
পাহাড়ের ভাঁজে ভাঁজে এই যে ট্রেনটা চলছে, দেখতে আসলে অনেক ভালো লাগে। এটা একটা এনজয়েবল জার্নি। শ্রীলঙ্কার ট্যুরের প্ল্যান করার আগে আমার প্রথমেই খুব ইচ্ছে ছিল এই ট্রেন জার্নিটা করব। অনেকগুলো প্যাকেজ বাদ দিয়ে আমরা নিজেরাই এই ট্যুরটা প্ল্যান করেছি এবং নিজেরাই সব কিছু অ্যারেঞ্জ করে আমরা এখন এই ট্রেনে আছি। এটা ভাবতে গেলেই আমার কাছে অনেক ভালো লাগে। 4.5 ঘন্টা জার্নি মানে কম কথা না। আর এত স্পিডে চলে ট্রেনটা, এটা হয়তো চলছে এখন বোঝা যাচ্ছে না, বাট অনেক স্পিডে চলে। বাইরের নৈসর্গিক সৌন্দর্য দেখার জন্য আমি সিটেই বসতে পারছি না। আমি প্রায় সময় এখানে ট্রেনের দরজায় বসে বসেই ভিডিও করছি আপনাদের জন্য। আসলেই অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। এই জার্নিটাকে আমরা অনেক এনজয় করছি। ইল্লার ট্রেন জার্নির সবচাইতে বড় আকর্ষণ হচ্ছে 9 আর্চ ব্রিজ দিয়ে যাওয়া। আমরা এখন পাখির চোখে আর্চ ব্রিজটা দেখব। এই ব্রিজটার দৈর্ঘ্য হচ্ছে 300 ফুট, প্রস্থ হচ্ছে 25 ফুট এবং উচ্চতা 80 থেকে 100 ফুটের মতো। এটি দেশের উপনিবেশিক যুগের রেলপথ নির্মাণের অন্যতম সেরা উদাহরণ। ট্রেন চলছে কখনো বা জঙ্গলের মধ্য দিয়ে, আবার কখনো টানেলের মধ্য দিয়ে। অনেকগুলো টানেল পার করছি আমরা, মানে ভাবতেই আমার কাছে আশ্চর্য লাগছে। এতগুলো পাহাড় ভেদ করে কীভাবে এতটা টানেল তৈরি করেছে, কতটা কষ্টসাধ্য। আর আমরা এই যে ট্রেনটাতে আছি, এটা একটা হেরিটেজ ট্রেনের মতোই। এটা প্রায় অনেক বছর আগের পুরনো একটা ট্রেন। তো আমাদের ইচ্ছে ছিল অন্য ট্রেনে চড়বো, বাট আমরা যেই মুহূর্তে আমরা ইল্লা এসেছি সেই সময় এই ট্রেনটাই কিন্তু শিডিউলে ছিল, যার কারণে আমরা যেটা পেয়েছি সেটাই নিয়ে নিলাম। বিকজ আমরা এখান থেকে ইল্লার ট্রেন জার্নিটা শেষ করে আমরা সোজা চলে যাব নুয়ারা এলিয়া। অসাধারণ একটা জায়গা, আপনাদেরকে দেখাবো। সো আমার এই ব্লগটা মিস না করে পুরো ব্লগটা দেখবেন। আশা করি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। এখানে অনেক টানেল, প্রায় 20 থেকে 30টার মতো টানেল হবে। প্রতিটা টানেল পার হওয়ার সময় ফরেনাররা অনেক এনজয় করে,
তার সাথে তো আমরা আছি। আমরা এখন অনেক সুন্দর একটা জায়গায় এসে দাঁড়িয়েছি। আমাদের ট্রেনটা, আমরা নানোয়ার অনেক কাছাকাছি চলে আসছি। আই থিঙ্ক নেক্সট স্টেশনে আমরা নামবো। তো এইখানে যে ভিউটা অসাধারণ লাগছে, খুব সুন্দর চারপাশটা। এই যে দূরে চায়ের বাগান, এখানে দেখতে পাচ্ছি একটা পিলারের উপরে, কারেন্টের পিলারের উপরে ফুলের গাছ। আমাদের ট্রেনটা আবার চলতে শুরু করলো। এই যে এখানে অনেক মেঘ, মেঘ বলতে এখন একটু একটু বৃষ্টিও পড়ছে। আমি হাত দিয়ে ছোঁয়ার চেষ্টা করছি, খুব ভালো লাগছে যে নোয়ারা এলিয়াতে এসে বৃষ্টি ছুঁয়ে দেখছি। দূরে দেখতে পাচ্ছি ঘন জঙ্গল। মাই গড! এই যে আমাদের ট্রেনটা দুটো পাহাড়ের মাঝখানে খুব ন্যারো রাস্তা দিয়ে যাচ্ছে, খুব ডিফিকাল্ট মনে হচ্ছে, খুব স্লোলি পাস হচ্ছে এখন। আমরা এখন অনেক হাইডে আছি, প্রায় টপে চলে আসছি। এখন এই যে মেঘের মধ্য দিয়ে যাচ্ছে আমাদের ট্রেন, এখন মেঘের মধ্য দিয়ে যাচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না। আমরা পৌঁছে গেলাম নানুয়া স্টেশন। নানুয়া স্টেশন থেকে কারে যাত্রা করলাম নুয়ারা এলিয়ার উদ্দেশ্যে। যেতে যেতে চোখে পড়ছে পাহাড়ে আঁকাবাঁকা পথ, আর সবচাইতে আকর্ষণীয় হলো মেঘের মধ্য দিয়ে যাওয়া, আর তার সাথে আছে বৃষ্টি। নুয়ারা এলিয়া সি লেভেল থেকে প্রায় ৬,১৯৯ ফিট উপরে। এই তো নুয়ারা এলিয়া, এ যেন মেঘের দেশ। কলাম্বো শহর থেকে প্রায় ৩০০ কিলোমিটার দূরে। নুয়ারা এলিয়া হলো মিডল অফ শ্রীলঙ্কা, চায়ের দেশে পাহাড়ি শহর, ন্যাচারাল ল্যান্ডস্কেপ। এখানে এখন প্রচণ্ড গ্রীষ্মেও শীতের আমেজ। শীত মানে একেবারে কনকনে ঠান্ডা। এটাকে শ্রীলঙ্কার মানুষ বলে থাকেন শ্রীলঙ্কার ইউরোপ। এখানে শুধু ঠান্ডার কারণে ইউরোপ বলা হয় না, এখানে যে আশেপাশে ঘরগুলো দেখতে পাচ্ছি সবগুলো ইউরোপের আদলে তৈরি করা। চারপাশের ন্যাচারাল ভিউগুলো অসাধারণ, গ্রীষ্মে ভ্রমণের জন্য উপযুক্ত একটা জায়গা। নোয়ারা এলিয়াকে শ্রীলঙ্কার ইউরোপ কেন বলা হয়? কারণ আশেপাশে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি সব ইউরোপিয়ান প্যাটার্নের। এই বিল্ডিংটা প্রায় ৪০০ বছর আগের পুরনো। বর্তমানে এই বিল্ডিংটাকে পোস্ট অফিস হিসেবে ব্যবহৃত করা হচ্ছে। আশেপাশে দেখতে অনেক ভালো লাগছে। এই স্থান থেকে দেখতে পাচ্ছি ওই যে পাহাড়ের উপর মেঘ ছুঁয়ে যাচ্ছে।
আমরা আছি এখন কেভিথাস কমপ্লেক্সের সামনে। এখানে আমরা এখন লাঞ্চ করব। লাঞ্চের অর্ডার দিয়ে দিলাম ফ্রাইড রাইস অ্যান্ড চিকেন। রেস্টুরেন্টে বসছি আমরা, যেহেতু আমরা অনেকক্ষণ ট্রেনে ছিলাম, লাঞ্চ করতে পারি নাই, সো এখন অল্প খাবো। তো সেই উদ্দেশ্যে আমরা একটা রেস্টুরেন্টে এসে বসছি। রেস্টুরেন্টটা দেখতে মোটামুটি খাওয়া দাওয়া সবার টেবলে দেখছি যে খুব ভালো লাগছে। আই থিঙ্ক ভালোই হবে। তো আমরাও এখন একটু ট্রাই করছি, টেস্ট করি। হ্যাঁ, টেস্ট করো কেমন। দ্যাট ফ্রাইড রাইস ইজ গুড, ফ্রেশ, এবং ওরা সাথে সাথে বানিয়ে দেয় এটা। রেস্টুরেন্টটা যদিও বা বেশি বড় না, বাট খাবারের কোয়ালিটি অনেক ভালো, টেস্টি আছে। খাবারের বিল এলো মাত্র আমাদের 2200 LKR, মিন্স বাংলাদেশি টাকায় 700 টাকার মতো। লাঞ্চ শেষ করে আমরা এই শপটাতে আসলাম। এখানে অনেক ধরনের জিনিস আছে, আমরা দেখছি, আর ইচ্ছে আছে সোভেনির হিসেবে একটা কিছু নিব। আর এখানকার যা প্রাইস দেখছি, প্রাইসটাও রিজনেবল আছে। এখন আমরা সিটিটা ঘুরে দেখছি। তামিল ফেস্টিভ্যাল, they are enjoying. চারপাশটা দেখতে অনেক ভালো লাগছে, মনে হচ্ছে প্রত্যেকটা জিনিসই এখানে খুব গোছানো। এখানে হর্স রাইড করার একটা মাঠ দেখা যাচ্ছে। ওয়াও, ওই ভিউটা দেখতে যেমন আর্টিস্টিক লাগছে। আমরা এখন প্রায় গ্রেগরি লেকের কাছাকাছি আছি। এই তো পৌঁছে গেলাম আমরা একদম টপ অফ দ্য হিলে, ওন্ডার ভিলাতে। এখান থেকে গ্রেগরি লেকটা আরও বেশি সুন্দর করে দেখতে পাচ্ছি। একটু সময় নিয়ে যদি আসতে পারতাম, গ্রেগরি লেকে বোট রাইড করা যায়, এখানে একটা পার্কও আছে। ওখান থেকে আমাদের একদম ওই যে লেকের ভিউটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, প্লাস পুরো নোয়ারা শহরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। দেখেন, নোয়ারা শহরের একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানকার যে ঘর বাড়িগুলো সব ব্রিটিশ প্যাটার্নের। এটা একসময় এই নোয়ারা এই এলাকাটা একসময় ব্রিটিশ কলোনি ছিল। তখনকার সময় থেকে যে ব্রিটিশের যে ডিজাইন করা ঘর বাড়ি এখনও কিন্তু ওই ডিজাইনগুলোই রয়ে গেছে, স্ট্রাকচারটা ওইভাবে আছে। এবং ওই পাশে দেখা যাচ্ছে একটা ম্যাঘ, পাহাড়ের উপরে ম্যাঘের সাথে লেগে আছে। এবং আমরা মনে হয় সি লেভেল থেকে অ্যারাউন্ড
10 to 15,000 ফিট উপরে, এক্স্যাক্টলি আমি জানি না এখানে কত। খুবই সুন্দর দেখতে, মানে খুব বাতাস, সামনে এখানকার টেম্পারেচারটা একটু লো, 15-16 লাইক দ্যাট। তার মধ্যে এখন বৃষ্টি হচ্ছে, আজকে বাতাস হচ্ছে প্রচণ্ড ঠান্ডা। আমরা ঠান্ডা একদম কিছু পরি না এখনো, সো আই থিঙ্ক আমাদের জ্যাকেট পরতে হবে কতক্ষণ পরে। তো খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে অনেক। আমরা ট্রাই করেছি সবসময় বাজেট ট্রিপ করতে, যেহেতু আমরা দুইজন আসছি। তো আজকে এখানে যেটা আমরা যে হোটেলটা পেয়েছি এটা হচ্ছে হোমস্টে অনেক পুরনো প্যাটার্নেরই সব কিছু রাখা, ওরকম কোনো বেশি হাইফাই কোনো কিছু নাই। তারপরেও ভালো লাগছে যে এখানে একটা আলমারি আছে, সোফা আছে একটা বড়, তারপরেও এখনও লাইট জ্বালাইনি, তবে দেখে আমাদের অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। তো আজকে এখানেই শেষ করছি, আর হচ্ছে নেক্সট কালকে যাব আমরা ক্যান্ডি, ডাম্বুলা। তো প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন আপনাদের দেয়া হবে, যে কোথায় আমাদের কেমন কস্ট পড়ছে, আমরা কত কস্টে পার ডে পার করতে পারছি। তো আপনাদের একটা আইডিয়া হবে, আর আপনারাও ভ্রমণ করবেন। বিশ্বকে জানা সবারই উচিত, আসলে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু জানার আছে। তো আজকে পর্যন্তই, এখানেই শেষ করছি। আমি প্রত্যেক দিনের কস্ট আমার ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা দেখবেন। থ্যাংক ইউ সবাইকে। নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে সবার কাছ থেকে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।